ট্যাক্সি, ব্লু ট্যাক্সি। এটা তো ব্লু ট্যাক্সি। আমাদের গাড়ি আছে। ওই দিকে নিয়ে যাবো। এবার ওই দিকে রাখবো। ওহো ট্যাঙ্ক ট্রাক। ট্যাঙ্ক ট্রাক কত সুন্দর। মামা সামনে রাখবো। এই দিকে রাখবো। গাড়ি ময়লা তো লাগবে। এখানে গাড়ি চলো গাড়ি সামনে নেই। এই গাড়িটা এই রেড কার। Come on, let's go. রেড দেখো বাঙ্কা নতুন গাড়ি অনেক সুন্দর। দিকে ড্রপে দেখো আর্মি গাড়ি। ওইটা আর্মি গাড়ি পড়ে যায়। এই গাছ সরাও, ভিডিও হয় না। এই গাছ সরাও আগে। এরপর কান থেকে এখানে ট্রাফিক আছে গাড়ি। ও সুপার বাস। দেখো গাড়ি ট্রাফিক আছে। সাথে করে নেব ওটাই। এভাবে চল, এটা চল। না। মাইক্রো কার অনেক সুন্দর। এখানে একটা হাউস আছে।